প্রথম কবিতা। ঈশ্বর জেগে আছেন, নির্ঘুম অপলকে চেয়ে থাকেন। বড় সংশয়ে, চিন্তায়, দুর্ভাবনায় সৃষ্টির শুরুর সেই উন্মাদনা গেছে হারিয়ে। এখন শুধু জেগে থাকা, অপলকে চেয়ে থাকা। মানুষ ঘুমায় নিশ্চিন্তে, সৃষ্টিকর্তা রয়েছেন নির্ঘুম চিন্তাতে। মানুষ চলে ফিরে, খায় দায়, কামে লিপ্ত হয়। ঈশ্বর ভাবেন, জাগেন, বেদনায় জর্জরিত হন। পৃথিবীর নানা অনিশ্চিত অনৈতিক কর্ম মানুষের করায়ত্ত। নিজেকে তারা ক্রমেই ঈশ্বর ভাবে। ঈশ্বর হাসেন, কেবলই হাসেন। আমার পরবর্তী কবিতা কন্যা ভ্রূণ। এটি আমার বইটির নাম ভিজে ভিজে রোদ্দুর, কবিতার বই। এই কবিতাটি বহু পঠিত, প্রতিটি অনুষ্ঠানে আমাকে এই কবিতাটি পড়তে হয়। কবিতাটির নাম কন্যা ভ্রূণ। আমি কন্যা ভ্রূণ, এখনো জঠরে সাঁতার দিচ্ছি। আমাকে মেরে ফেলা হবে এমনই আভাস পাচ্ছি। আমার জননী বড়ই সরল, বোকা, ভালো মানুষ। তার অজান্তে চক্রান্ত করে চলেছে তারই মানুষ। মানুষটি হাসপাতালের ছবি তোলা বিভাগে আছে। সরল বোকা স্ত্রীকে তাই যা খুশি বোঝাতে পেরেছে। অথচ কি দুর্ভাগ্য মানুষটার, এতগুলো দিনের পর মেয়েটিকে এনেছে দেখাতে ডাক্তারের ঘর। অনেক পরামর্শের শেষে ডাক্তার নারাজ আমাকে মারতে। মা মেয়ে একসঙ্গে চলে গেলে পুলিশ আসবে তো ধরতে। অবশেষে অনেক টানাপোড়েন, অনেক ঘৃণা সত্ত্বেও আমার জন্ম। আমার মমতাময়ী মা ভুলল না তার মাতৃধর্ম। বুক দিয়ে সর্বদা আগলে রাখার কি অপরিসীম চেষ্টা। কেউ ছাড়ল না তাকে, বড় নির্মম প্রহারে গালিগালাজে তাকে প্রমাণ করা হলো নষ্টা। আমাকে নিয়ে পথ সম্বল করে শুরু হলো মায়ের পথ হাঁটা। দিন নেই, রাত নেই, মায়ের নিঃশেষিত প্রায় দুধ পান করে আমার বড় হয়ে ওঠা। মায়ের কোলে চড়ে ঘুরে বেড়াই, মা রান্না করেন, আমি কাঁথার পুটলিতে ঘুমাই। একদিন মা হঠাৎ আমাকে জড়িয়ে ধরে ভেঙে বোঝা না বোঝার মাঝখানে আমি অবাক হয়ে কোল থেকে পড়ি নেমে। ছোট্ট দুটি হাত দিয়ে তার দুঃখ গ্লানি দিই মুছে। মা সর্বশক্তি দিয়ে আমাকে জড়িয়ে ধরেন আর চোখ মোছেন। ওই বাড়িতে মালিক ছাড়া কেউ ছিল না সেদিন। তাই আমার মায়ের জীবনে এলো এই দুর্দিন। ক্ষমা করল না কেউ আমার অসহায় মাকে। সরল বোকা মেয়েটি জানে না একে বলে ধর্ষণ। বাড়ির মালিকটি বোধ করি কোনো নারীর গর্ভজাত হওয়ার সম্মান পায়নি কোনোদিন। নিজের স্ত্রীকে বোধ করে ছেড়ে দিয়েছিল হরণ করতে তার সম্মান। আগামী দিনে তার কন্যাও কি এড়াতে পারবে এই কর্ষণ? ছিন্ন বিচ্ছিন্ন ক্ষত বিক্ষত হতে হতে একদিন কোনো মেয়ে কি আর চাইবে জন্মাতে? তখন কি করে জন্মাবে এই পুরুষ ও তার নির্যাতন? আমিও ভাবি, কেন
কেন এলাম এই পৃথিবীতে? ডাক্তার কেন রাজি হলো না আমাকে শেষ করতে? নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। চিকন ধুতি খানি পহরিতে না জানি, না জানি বাঁধিতে কেশ। চিকন ধুতি খানি পহরিতে না জানি, না জানি বাঁধিতে কেশ। না জানি বাঁধিতে কেশ, না জানি বাঁধিতে কেশ। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। পিহিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে পিহিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। প্রেমের মুরালি বাজাতে নাহি জানি, প্রেমের মুরালি বাজাতে নাহি জানি, না জানি বাঁধিতে প্রেমের মুরালি বাজাতে নাহি জানি, না জানি বাঁধিতে না জানি বাঁধিতে না জানি বাঁধিতে। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ আমার প্রথম কবিতা একটুও ভালোবাসুনি। যেসব মৃত্যুঞ্জয় কবিরা আজকে নেই তাদের স্মরণে এই কবিতাটি আমি পাঠ করছি। এই বইটি আমার লেখা না, তোমার লেখা কবিতা আমি পড়িনি কখনো, কোনোদিনও তোমাকে আমি দেখিনি। সত্যি কি তাই? আমি কতটা সত্যি বা কতটা মিথ্যে বলছি? দিবারাত্র স্মৃতির পর্দাখানা ছিঁড়ে খুঁড়ে একাকার করছি। তোমাকে দেখেছি রেলওয়ে স্টেশনে, তোমাকে দেখেছি নন্দনে, তোমাকে দেখেছি রবীন্দ্র সদনে, তোমাকে দেখেছি মহতী সভার অঙ্গনে, বড় একান্তে, অনুভবে, নির্জনে। শীতের ঝরা পাতায় লেখা হয় তোমার শেষ কবিতার শেষ চরণ। আমার হৃদয়ের উথাল পাথাল ঢেউয়ে
কেবলই তোমার স্মৃতির মন্থন। কেন যাওয়া, শুধুই চলে যাওয়া? কতকাল কতদিন ধরে পরাণের কুঞ্জবনে প্রতিশ্রুতি জাগে বাঁশির সুরে সুরে। বলেছিলে আসবে, আসোনি। বলেছিলে ভালোবাসবে, ভালোবাসোনি। পৃথিবীর ধূলিকণা, বৃক্ষ, মৃত্তিকা, আকাশ, বাতাস, তাও কি ভালোবাসোনি? তবুও আসোনি। নিঃশব্দ চরণে পা ফেলে ফেলে মৃত্যুকে আলিঙ্গন করে কেবলই চলে যাওয়া। আমাকে, আমাদেরকে একটু ভালোবাসোনি। আমার পরে একটি কবিতাটি আছে ছড়া। কবিতাটির নাম ছড়ার জন্য। তোমার সাথে মিলবো যখন বলবো তোমায় গিয়ে, না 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 আজ হবে না, কাল হবে না, পরশু আমার বিয়ে। শিব গেছেন শ্বশুর বাড়ি আনতে আমার পিড়ে, তিন বউতে যুক্তি করে কুটতে বসে চিড়ে। চিড়ে নয় রে, চিড়ে নয় রে, বিন্নি ধানের খই, মোটা মোটা সবরি কলা, কাগমারির দই। সবখানেতে ফিসফিসানি, কোথায় হই চই? আরে আরে ঢাকার ঢোলে কাঠি দিয়ে করুক না হই হই। কে বকেছে, কে মেরেছে, কে দিয়েছে গাল? না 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 রাগ করো না, রাগ করো না, রাগ করো না, আমার বিয়ে হবে কাল। আমার পরের ছোট্ট আরেকটি ছড়া গান। মাঝরাতে বৃষ্টি ছুপ ছুপ ছুপ, রাত ভোর বৃষ্টি টুক টুক টুক, ভোর রাতে বৃষ্টি ঝিরঝির ঝির, সারাদিন বৃষ্টি মাঝে কিছু রোদ্দুর, ঝিরঝির থিরথির রিমঝিম রেন রেন, ভাবছায়া ছবি সব বৃষ্টির কলরব, বাজে ঝর্ণার বিন। মহালয়া শিউলি ফুলের সাথে শিশির ভেজা প্রাতে, নীলকণ্ঠ পাখির গানে, কাশফুলের ওই মাঠে, ঝলমলে রোদ্দুর মায়ের পদধ্বনি শোনে। পরের ছোট্ট একটি কবিতা, তাও বলেনি, শেষ কবিতা। সে এসেছিল, বলেনি। সে যে চলে গেল, তাও বলেনি। সে কখনো ডাকেনি, ডাকবে বলে সে কখনো আসে। নমস্কার। নাও ছাড়িয়া দে, পাল তুলিয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইটা দিয়া, চলুক মাঝ দইটা দিয়া। নাও ছাড়িয়া দে, পাল তুলিয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইটা দিয়া, চলুক মাঝ দইটা দিয়া। আরে উড়ালি বিড়ালি বাউে নাওয়ের বাদাম নড়ে, আরে উড়ালি বিড়ালি বাউে নাওয়ের বাদাম নড়ে। আথালি পাথালি পানি, আথালি পাথালি পানি, ছলক ছলক করে রে। নাও ছাড়িয়া দি, পাল উড়াইয়া দি, ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইটা দিয়া, চলুক মাঝ দইটা দিয়া। আরে খল খলাইয়া হাসা উঠে, বৈঠার হাত তোল চাইয়া, হাসি বৈঠার হাত তোল চাইয়া। আরে খল খলাইয়া হাসা ওঠে, বৈঠার হাত তোল চাইয়া, হাসি বৈঠার হাত তোল চাইয়া। নাও ছাড়িয়া দি, পাল তুলিয়া দি, ছল
বৃন্দাবনে ওইলা পঙ্খী ডাকে চিকমিকাইয়া হাসে রে চান সরষা ক্ষেতের ফাঁকে ফাঁকে সরষা ক্ষেতের ফাঁকে আরে সোনালি রূপালি রঙে রাঙা হলো নদী আরে সোনালি রূপালি রঙে রাঙা হলো নদী মিতালি পাতায় তামুই মিতালি পাতায় তামুই মনের মিতা পাইতাম যদি আরে ঝিল মিলাইয়া ঝালুর পানি নাচে থইয়া থইয়া পানি নাচে থইয়া থইয়া হো নাও ছাড়িয়া দে পালুরাইয়া দে ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইরা দিয়া চলুক মাঝ দইরা দিয়া আরে উড়ালি বিড়ালি বাউে নামের বাদাম নড়ে পাথালি পাথালি পানি ছলত ছলত করে রে হো নাও ছাড়িয়া দে পালুরাইয়া দে নাও ছাড়িয়া দে পালুরাইয়া দে নাও ছাড়িয়া দে পালুরাইয়া দে প্রথম কবিতা বীর সন্ন্যাসী বিবেকানন্দ। তুমি বীর, তুমি সন্ন্যাসী, তুমি মূর্ত উজ্জ্বল যৌবন, তুমি নির্ভীক, তুমি চার্বাক, তুমি ভগবান। সাহসিকতার ধ্বজা ছিল তোমার হাতে। ঠাকুরের অনুগত ভক্ত হয়ে ভক্তির দিয়েছ প্রমাণ। পাগল ঠাকুর পাগল হয়েছেন বুকে নিতে এই সন্তান। কঠিন পরীক্ষার মুখোমুখি হতে ছিল না কোনো দ্বিধা। তোমার ভালোবাসায় তার ভেঙেছিল সব বাধা। আমার ভাই ও বোনেরা, ধ্বনি দিকে দিকে ধ্বনিত। আমেরিকার আপামর ভাই ও বোনেরা অনুপ্রাণিত। বিশ্বের দুয়ারে কড়াটি নাড়ায়ে মহান ভারতের ধর্ম ও মহাপ্রাণতার ধ্বজাটি দিয়েছ উড়ায়। স্মরণে মননে প্রণমী তোমারে আমি, বরণ করেছি হৃদয়াসনে তোমারই চরণখানি। নমস্কার। আমার দ্বিতীয় নিবেদন তোমার জন্য। নমস্কার। তোমার জন্য। আমি একসময় কবিতা লিখতাম। কবে কখন জানি না, বলতে বা লিখতেও পারবো না। কারণ দিন ক্ষণ সময় কাল কিছুই মনে নেই। শুধু জানি কবিতা লিখতাম তোমার জন্য, তোমাকে ভেবে লিখতাম। লিখতে লিখতে রাত, রাত পেরিয়ে সকাল, তবুও লিখতাম, থামতে পারতাম না। একদিন কারা এসে সব কেড়ে নিল। লিখতে হবে না, লিখতে হবে না, কেবলই বলতে লাগলো। আমি শুনিনি, আমি ওদের কথা কিছুতেই শুনিনি। আমাকে যেখানে ওরা নিয়ে গেল সেখানে গিয়েও লিখলাম। দরজায়, জানালায়, সর্বত্র আমার হাতে লেখা কবিতা ছড়িয়ে গেল। ঘুম আসে, তখনও ঘুম আসতো।
ওরা বলতো ঘুমো, ঘুমিয়ে পড়ো। আমি ভাবতাম তুমি আসবে আর বলবে, লক্ষ্মীটি ঘুমো। তুমি আসোনি, কেউ আসেনি। সকাল, দুপুর, বিকেল, রাত সব একাকার। লেখা আর আসে না। দিন রাত মাথার মধ্যে পায়রার বকবকম বকবকম। ভালো লাগে নিজের ভিতরে ডুব দিতে। কেমন নেশার মতো অনুভব জড়িয়ে ধরে তোমাকে পেতে। পেয়ে যাই জানো, ওই ঘোরের মধ্যেই পেয়ে যাই তোমাকে। তুমি আসছো, কেবলই ছুটে আসছো আমার দিকে। আমিও প্রাণপণে ছুটছি তোমার দিকে। না, হলো না। তোমার হাতে যে খোলা তরোয়াল, উজ্জ্বল রোদে ঝিকমিক করে ঝলসে ওঠা আগুন পাখির উড়াল। ভয় পেলাম, ভীষণ ভয় পেলাম, পালিয়ে এলাম। জানি তোমরা বলবে আমি ভীষণ বোকা, ভীষণ না বুঝ। সেই না বুঝ জেদি একগুঁয়ে হয়ে উঠলাম। আর তো ইচ্ছা হলো না, ভালো লাগলো না। একটা ছায়া, কালো ছায়া তোমাকে ঘিরে, তোমার চতুর্দিকে নেচে নেচে ঘুরে ঘুরে ফেরে। কি হবে তোমার ওই ছায়া ঢাকা পোড়া মূর্তি নিয়ে? গভীর ইদারার নিথর কালো জলে গভীর প্রশান্তির কামনায় শান্ত হলাম পরম নিশ্চয়। গুণ করেছে বাঁশি, আমায় গুণ করেছে, গুণ করেছে বাঁশি। ও দয়া বিচার করো।
কবিতা লেখার কবিতা। নিঃশব্দে শব্দরা এসে মাথায় ভিড় করে। কিছু শব্দ খুব চেনা, কিছু অচেনা। ক্রমশই অচেনা অজানা শব্দগুলি এক একটা শরীরের রূপ নেয়। চেনারা ক্রমশ আবছা, দূরে মিলিয়ে যায়। কি করি? শব্দের চিরচেনা ছকগুলো ভেঙে ভেঙে গড়ে ওঠে নতুন নতুন ধাঁধা। সত্যিই তো, ধাঁধা না বুঝি নিজে, না বোঝাতে পারি কাউকে। তবু ভিতরে তাগিদ করা নাড়ে, বুঝতে ও বোঝাতে। হেয়ালির পর হেয়ালি পেরিয়ে পেরিয়ে পার হই দিন, রাত, সকাল। অবশেষে থাম, সামনে অবুঝ দেওয়াল। কি দেওয়াল? কটু মন্তব্য আর উপহাস খেলা করে চেতনার অগোচরে। নমস্কার। আমার পরবর্তী কবিতা কলমিলতা। কলমিলতা রান্না করেন সকাল, দুপুর, বিকাল, রাত্রি। বাড়ির সকলে ভীষণ খুশি। দীর্ঘ 50 বছরে সকলের জিভের উপর একটা মোলায়েম স্বাদ খেলা করে। কলমিলতা নামটা ঠাকুরদার দেওয়া। ভেবেছিলেন লতার পায়ে থাকবে সর্বদা জলের ছোঁয়া। একটা শান্ত নিশ্চিন্ত অনুভূতি খেলা করবে তার অভ্যন্তরে বাহিরে। হয়েছে, তবে সবটা নয়। বহু বছর আগে এক সতেজ, সজীব, উদ্ভিন্ন যৌবনা নারী কলমিলতার মতো নিজেকে ছড়াতে চেয়েছিল। বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে আরো অনেক অনেক দূরে। মনের মধ্যে সর্বদা রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ তাড়া করে ফিরত। আজও ফেরে সুনীল গঙ্গোপাধ্যায়, জয় গোস্বামী, সুবোধ সরকার, আরো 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 অনেক কবিরা। তারা যে স্বপ্ন দেখায় তা চোখে মহানজন এঁকে দেয়। কেউ জানে না, কেউ ভাবে না কলমিলতা রান্না করেন আর কত কী সব ভাবেন। কেউ ভাবে খুব রাগী, কেউ ভাবে শান্ত, নিশ্চুপ। অতল জলের আহ্বান তার অভ্যন্তরে খেলা করে। স্বামী, পুত্র, পুত্রবধূ যখন রান্নার প্রশংসা করে, আবেগে আপ্লুত হয়ে কলমিলতার মুখে তখন এক অদ্ভুত মায়াবী আলো খেলা করে। কিন্তু বেশিক্ষণ নয়। মনে মাথায় কবিতা আর গানের পোকারা কিলবিল করে। খাতা নিয়ে বসে পড়েন, কখনো গানের, কখনো কবিতার। কেউ খবর পায় না কোন প্রভাতের আলোয় যাকে ভালোবেসেছিলেন, যে শত সহস্র আঘাতের স্মৃতি রেখে চলে গেছেন দূরে, বহু দূরে, ধরা ছোঁয়ার বাইরে। মনে পড়ে তখন মনের মধ্যে সেই বাঁশি ফিরে ফিরে আনন্দ ব্যথা জাগিয়ে বাজে করুণ সুরে। কলমিলতাকে পরিবারের সবাই ভালোবাসে, সম্মান করে, তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করে। কিন্তু কলমিলতা কি যেন নেই, সেই বেদনায় আচ্ছন্ন হয়ে থাকেন। সকাল, দুপুর, রাত্রির মনের মধ্যে আলো আধারের খেলা। দূরে, বহু দূরে বাজে করুণ সুরে। যারা একের পর এক এসেছিল আর যন্ত্রণার স্বাক্ষর রেখে গেছে, তাদের জন্য করুণা হয়। প্রকৃত মানুষটাকে চিনলে না, যে ভালোবাসায় অগাধ সমুদ্র আর নীল আকাশ এনে দিতে পারত। কিন্তু না, তারা অসাধারণ কিছু চায়নি তো, চেয়েছিল সুযোগ, সুবিধা আর বাস্তবের ক্লেদ মাংস রক্তের স্বাদ। জানত না রক্তের গভীরে চেতনার রক্তিম চুনি খেলা করে। তা তো চায়নি, তার হদিশও পায়নি। কলমিলতা আজ স্থিতধী, যা পেয়েছেন তারও পরিমাপ হয় না। মনের মধ্যে সুরের অনুরণনে অনেক দিয়েছ নাথ,
আমায় অনেক দিয়েছ নাথ, আমার বাসনা তবু পুরিল না, দীন দশা ঘুচিল।